নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো খুব বৃষ্টি ছিল, 2 দিন ধরে খুবই বৃষ্টি পড়ছে। তো আমি একটা পিনাট বাটার আর এখানে আমন্ড চিয়া সিডের রেসিপি নিয়ে বসেছি আফটার জিম। তো এত 6th আগস্ট এত বৃষ্টি ছিল যে আর মানে জিম করে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। তো এটা চিয়া সিড, মিল্ক, পিনাট বাটার এবং আমন্ড দিয়ে মিল্ক দিয়ে একটা ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে খেলাম। আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমি কীরকম লাগছে শর্টসটা। এগুলো অ্যাকচুয়ালি বড় ব্লগ দিতে পারছি না, কিছুদিন পর থেকেই দেবো। তো বৃষ্টির দিন ছিল তাই খিচুড়ি করেছিলাম, বেগুন ভাজা খিচুড়ি, চিকেন পকোড়া, ডিম ভাজা, শসা, গাজর, লেবু সবই ছিল। যেহেতু আজকে 6th আগস্টের বৃষ্টির দিন, খুব বৃষ্টি পড়ছিল, তাই খুব একটা দেরি না করে আর এটাই লাঞ্চের জন্য রেডি করে নিলাম। আর রাতের বেলা আমি